ওয়েলকাম টু এক্সপ্লোরিং মোমেন্ট উইথ আভান্তিকা। আজকে একটা স্পেশাল এপিসোড হতে চলেছে। আমাদের বাড়ির স্পেশাল মেম্বারদের জন্য এই স্পেশাল ভিডিওটা করছি আজকে। সামনেই পুজো, তাই ওদেরও স্পেশাল কেয়ার নেওয়ার দরকার, তার জন্যই আজকে এই ভিডিওটা করা। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো, সো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমরা রিটেল হোলসেল দুটোই করি। তো গোল্ডফিশ যদি বলা হয় তাহলে আমাদের সব থেকে কম 20 রুপিসে গোল্ডফিশ আপনি এখানে পেয়ে যাবেন। দেখুন এই গোল্ডফিশগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনারা এখন দেখছেন সেগুলো সব 20, যা নেবেন 20। তো এই গোল্ডফিশগুলো আমাদের 20 টাকার মধ্যে চলে আসবে। এই মাছগুলোর কিরকম প্রাইস আছে? এখানে দেখো বিভিন্ন রকম শার্ক আছে। এই অ্যাকোয়ারিয়ামটা পার্টিকুলার শার্কের অ্যাকোয়ারিয়াম। এখানে রেড টেল শার্ক দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যালবিনো শার্ক, অ্যালবিনো টাইগার শার্ক বলে। এগুলো মোটামুটি 40 to 50 রুপিস পিস এরকম থাকে। এছাড়াও রয়েছে শিবরাম রয়েছে, যেটা 40 রুপিস পিস। এছাড়া ডলার রয়েছে, কিসিং রয়েছে। এইসব মাছগুলো এগুলোর সাথে কম্প্যাটেবল, এগুলো থেকে যায়। এগুলোর প্রাইস মোটামুটি তোমার 30 থেকে 50-র মধ্যেই আপ ডাউন করে। এরপরে দেখতে পাচ্ছ এটা তোমাদের হচ্ছে প্ল্যান্টেড ট্যাঙ্ক। তোমরা যারা প্ল্যান্ট পছন্দ করো, এই যে সামনে শীত আসছে, শীতে যারা প্ল্যান্টেড করবে ভাবছো, আমাদের কাছে দু রকম প্ল্যান্টেরই রয়েছে, একটা লো টেক একটা হাই টেক।
হয়তো তোমাদের মনে হতে পারে যে লো টেক কি হাই টেক কি, তার জন্য খুব সিম্পল করে ছোট করে তোমাদের বলছি যে লো টেক হলো একদম CO2 ছাড়া একদম নর্মাল সেট আপ, যেটা তোমরা খুব ইজিলি ঘরে বসে করতে পারবে। আর হাইটেক জিনিসটা হচ্ছে কিছুই না, সেখানে একটা CO2 দেওয়া হয়, গাছকে এক্সট্রা করে আমরা CO2 প্রোভাইড করি। তার মধ্যে কিছু টিপিক্যাল গাছ আছে যেগুলো CO2 রিকোয়ার্ড হয় বা চিলার লাগে, সেটাকে আমরা হাইটেক বলছি, কারণ সেখানে খরচাটাও ফার ডিফারেন্স। তো তোমরা যদি চাও খুব রিজনেবল প্রাইসে একদম স্টার্টিং মোটামুটি ধরে নাও 2 থেকে 2,500 টাকার মধ্যে একটা প্ল্যান্টেড সেট আপ তোমার ঘরে করতে, তাহলে তোমরা এরকম লো টেক ট্যাঙ্ক করতে পারো। এই যে সামনেই দেখতে পাচ্ছ এই গাছগুলো তোমাদের সবই লো টেকে রয়েছে। আমাদের রয়েছে কই অ্যাঞ্জেল, কই গ্যালাক্সি অ্যাঞ্জেল বলে এগুলোকে। এগুলো মোটামুটি তোমার 50 থেকে 70 টাকা পিসে বিক্রি হয়। আর এছাড়া রয়েছে ব্লু অ্যাঞ্জেল, দেখো ওই পেছনে রয়েছে ব্লু অ্যাঞ্জেল, ওটার প্রাইস মোটামুটি পড়ে 40 থেকে 50 রুপিস। এছাড়া রয়েছে ব্ল্যাক মার্বেল অ্যাঞ্জেল মিডিয়াম সাইজ, এগুলো পড়ে 40 থেকে 50 টাকা। আর স্মল সাইজ পড়ে 20 টাকা, 20 রুপিস, অনলি 20। মানে আগের আমরা গোল্ড ফিশ দেখেছি যেগুলো 20 রুপিস, আর এখন এই অ্যাঞ্জেল ফিশ দেখছি যেগুলো অনলি ফর 20 রুপিস। ওকে, তো দাদা এইগুলোর প্রাইস কেমন আছে? এগুলো তো খুব কমন ফিশ। এগুলো খুব কমন, এগুলো প্ল্যাটি আছে, এগুলো তোমার 10 টাকা পিসে আছে, 20 টাকা জন্য। মানে 10 টাকা পিসও পাওয়া যাচ্ছে, আপনি এত কম দামে দিচ্ছেন কি করে? মানে অ্যাকচুয়ালি দেখো মাছগুলো আমাদের যেখান থেকে আসছে, তো সেখানে যদি আমরা কম পাই, আমরাও চাই কাস্টমারকে দিতে, কারণ আমরা চাই এই হবিটা সব ঘরে ঘরে যাক। তাতে যদি কেউ কম বাজেটে নিয়ে জিনিসটাকে আরো সুন্দর করে সাজাতে পারে, সেখানেই আমাদের পাওনা। মানে এখানে স্টার্টিং আপনার 10 টাকা থেকে হচ্ছে, হিসাব মতো হচ্ছে মাছের প্রাইস এখানে 10 টাকা থেকেই শুরু হচ্ছে। 10 টাকা থেকে শুরু, মাছ স্টার্টিং হচ্ছে 10 টাকা থেকে। ফাইন। আচ্ছা দাদা, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাকোরিয়ামটার ভেতরে একটা গর্ত করা আছে, এই স্পেশালিটিটার কারণটা কি? মানে এই জিনিসটা দেখুন, এখানে আমরা দেখাই একটু ফোকাস করে, এখানে কিন্তু একটা গর্ত আছে। অ্যাকচুয়ালি এটা আমরা কেউ করিনি, ঠিক আছে? এটা এই মাছের ধর্ম, এটা সিক্লিড বলে এই মাছগুলোকে। এরা বিভিন্ন রকম আফ্রিকান সিক্লিড আছে, তো এদের ধর্ম, যে কোনো সিক্লিডেরই ধর্ম পাথর সরিয়ে নিজেদের বাড়ি নিজেদের বানানো। তো এটা ওরা ব্রিডিং পারপাসে তৈরি করেছে, ঠিক আছে? এখানে এই যে জুয়েল ফিশটা তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো জুয়েলের ব্রিডিং পেয়ার আছে। ফলে এরা কি করছে, নিজেদের শেল্টার নিজেরাই তৈরি করছে, এখানেই ওরা ডিম দেবে আর এখান থেকেই বাচ্চা হবে। আচ্ছা, তো এই মাছের প্রাইস কেমন আছে? এই জুয়েল ফিশ যদি বলা হয়, জুয়েল ফিশের প্রাইস আছে 80 রুপিস পেয়ার, 40 টাকা করে। আর আদারওয়াইজ এখানে ব্যানানা আছে, বড় সাইজের ব্যানানা, যেটা 80 টাকা পিস। আর এইগুলো আছে 25 টাকা পিস, ছোটগুলো আছে 25 টাকা পিস। আইস ব্লু, ব্যানানা, পাউডার ব্লু, সব রকম ভ্যারাইটি আমাদের কাছে পাওয়া যাবে সিক্রেটে। এই অ্যাকোয়ারিয়ামটা অন্যান্য অ্যাকোয়ারিয়ামের থেকে কিন্তু সামান্য হলেও আলাদা। এর পেছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার মনে হয় সবার থেকেই আলাদা, কারণ অন্যান্য ব্যাকগ্রাউন্ডগুলো তোমরা যদি দেখো তার তুলনায় দেখো এই ব্যাকগ্রাউন্ড অ্যান্ড স্পেশালি এই ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি আলাদা। এটা তোমার 3D ব্যাকগ্রাউন্ড আছে, যেটা এখন খুব চলছে ট্রেন্ডিং। যে অ্যাকোরিয়ামের পেছনে নর্মাল ব্যাকগ্রাউন্ড আমরা অনেকেই দেখেছি, এরকম সিঙ্গেল এক কালারের ব্যাকগ্রাউন্ড আছে। এছাড়া এই জিনিসটা হচ্ছে 3D ব্যাকগ্রাউন্ড। এটা হচ্ছে তোমার ফোমের ওপর অ্যাক্রিলিক ইউজ করে এটা তৈরি আছে। তো এগুলোতে তোমরা দেখো বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবে। আমি এই ডিজাইনটাই কথাই তোমাকে বলছি। এই ডিজাইনটা দেখো, পিছনে ইটটা ভেঙে পড়ে গেছে, পেছনে একটা নদী সেটা দেখা যাচ্ছে। এই থিমে করা হয়েছে, পুরোনো দিনের ইট খুলে পেছন থেকে পড়ে গেছে, তার নদীটা দেখা যাচ্ছে। থিম হচ্ছে এটা আছে একটা কেভের আন্ডারে, কেভ গুহার ভেতরে যেরকম থাকে পুরো সেই থিমটাকে তুলে ধরা হয়েছে এইটার সাথে। আরও দেখো রয়েছে এইরকম একটা থিম, পুরোনো ইটের দেয়াল, এটা খুব পপুলার এবং তোমাদের অনেকেরই হয়তো পছন্দ। পুরোনো ইটের ওপর এই থিমটা করা হয়েছে। তো আমাদের এই ইটটার ব্যাকগ্রাউন্ড যে আছে, তো এইটার প্রাইস কত? তো এই ব্যাকগ্রাউন্ডগুলো তুমি আমাদের কাছে পেয়ে যাবে। তো এই ব্যাকগ্রাউন্ডগুলোর খরচা মোটামুটি অ্যাকোরিয়ামের সাইজের ওপর ডিপেন্ড করে। তো তুমি কীরকম সাইজে অ্যাকোরিয়াম নেবে তার ওপর। 1 ফুটের অ্যাকোরিয়াম আমি বলি, 1 ফুটের অ্যাকোরিয়ামে তোমার এরকম থিম করতে লাগে 500 টাকা। আর তারপরে যদি 1.5 ফুট হয় সেখানে 600 টাকা, আর 2 ফিট হলে তারপরে 700 টাকা। তো এরকম রেঞ্জে ভাগ আছে। তুমি এরকম যেরকম রিকোয়ারমেন্ট, তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বানিয়ে দেবো। ম্যাক্সিমাম এটা 3 ফুট বাই 1.5 ফুটে আমরা তৈরি করছি।
এই মাছগুলোর নাম কি? এত সুন্দর দেখতে এই মাছটার দাম? এগুলো গ্লো টেট্রা আছে। প্রাইস কেমন আছে? এগুলো 15 টাকা পিস আছে, 15। আচ্ছা, প্রথমে ছিল 10, তারপর হচ্ছে 15। মানে এখানে অনেক রকম রেঞ্জে আমরা মাছ পাবো। এখানে মোটামুটি 5 থেকে 10 টাকা। এগুলো 2000 টাকা। এগুলোর প্রাইস 2000 টাকা। নরমালি তো আপনাদের অনলাইনে অনেক বেশি বিক্রি হয়, তো এটা এত কম প্রাইসে হচ্ছে মাত্র 2000-এ? আমরা হোলসেল করি, তাই জন্য আমাদের প্রাইস এরকম। আমাদের 2000 টাকায় এই অ্যাকোয়ারিয়ামগুলো পাবেন। দেখে নিন, এগুলো স্টার্টিং। আচ্ছা, স্টার্টিং এর প্রাইস 2000। আরেকটাও নতুন আইটেম আপনাকে আমি দেখাতে পারি, সেটা দেখুন এখানে। এই একটা নতুন আইটেম আছে, এটা রিপ্লেস অ্যাকোয়ারিয়াম আছে। 1000 টাকা থেকে শুরু, 1000 টাকা। এটার প্রাইস 1000 টাকা। যাদবপুর ফিশ ক্লাবে সেকেন্ড অ্যানিভার্সারি উপলক্ষে আমাকে ইনভাইট করেছিল। অসংখ্য ধন্যবাদ যাদবপুর ফিশ ক্লাবকে আমাকে ইনভাইট করার জন্য। হ্যাপি বার্থডে জেএফসি, 2 years anniversary. থ্যাংক ইউ, থ্যাংক ইউ। আরো ভালো করে করো, আরো ভালো বড় হও, আমাদের ভালো ভালো মানতে হবে। সবই তোমাদের সাপোর্ট থাকলে হবে। জেএফসি সবসময় আছে, লেটেস্ট মাছ। সবাই আজকে জ্যামা টিস্যু হবে? বাবু বললাম না টিস্যু হবে, টিস্যু টিস্যু। পেপা ডাকতে রাখো। পেপা জল লাগবে তো? হ্যালো, ওই চলে গেল। হ্যালো, পেপা ওয়েট করো, মুছবে না। সবাই আজকে জ্যামা টিস্যু হবে? বাবু বললাম না টিস্যু হবে, টিস্যু টিস্যু। পেপা ডাকতে রাখো। পেপা জল লাগবে তো? হ্যালো, ওই চলে গেল।
আমাদের এখানে সব ধরনের মাছের পাশাপাশি সব ধরনের পাখিও আমরা রাখি। লাভবার্ড, বদ্রি, ফ্রিঞ্চ, ককটেল, আপনি যেরকম পাখি বলবেন আমরা সেটা অ্যারেঞ্জ করে দেবো। আর এছাড়া আমাদের কাছে স্টকেও থাকে। দামগুলো ভ্যারি করে টাইমের ওপর, সিজনের ওপর। মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন একটা বাড়িতে পাখি পুষতে গেলে 100 টাকা লাগে। 100 টাকা থেকে আমাদের পাখি শুরু আছে। আপনি ফ্রিঞ্চ পাখি পেয়ে যাবেন আমাদের কাছে। ফ্রিঞ্চ, লাভবার্ড, বদ্রি, ককটেল আপনি যেটা বলবেন না কেন আমরা সেটা আপনাকে অ্যারেঞ্জ করে দেবো। এছাড়া আমাদের স্টোরে আসুন, দেখুন, আপনারা যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। দাদা আপনার দোকানের অ্যাড্রেসটা, ফোন নাম্বারটা যদি বলেন। আমাদের দোকানের অ্যাড্রেস 14B ইব্রাহিমপুর রোড, যাদবপুর, কলকাতা 32। এটা হচ্ছে যাদবপুর 8B বাস স্ট্যান্ড। তার থেকে জাস্ট সামনে একটুখানি এগিয়ে এলেই লোকনাথ পেপার হাউসের গলিতে, নিয়ার শক্তিগড় হাই স্কুল। আর আপনি আমাদের লোকেশনটা গুগলেও পেয়ে যাবেন। গুগলে গিয়ে আমাদের দোকানের নাম সার্চ করবেন, আপনাকে গুগল ম্যাপেও আপনার ডিরেকশন পেয়ে যাবেন। আর ফোন নাম্বারটা হলো 8902379258। আবারও বলছি 8902379258। যারা এখনো অবধি চাইছেন যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ। তো পুজোর আগে তোমরা তোমাদের নিজেদের পেটের জন্য এখানে আসতে পারো। এখানে যতটা সম্ভব আমি তোমাদের দেখিয়েছি, সমস্ত কিছু জানিয়েছি। এবার বাকিটা তোমাদের নিজেদের এসে জানতে হবে। এই শপের সমস্ত ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। যারা ভাবছো অ্যাকোয়ারিয়াম করবে তারা অবশ্যই এখানে আসো। এখানে খুব কম দামে, অর্থাৎ বুঝতেই পারছো 10 টাকা থেকে মাছ শুরু। তো সেখানে তোমরা এখানে আসতেই পারো, খুব রিজনেবল প্রাইসে হবে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। সি ইউ ইন নেক্সট ভিডিও।